হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকে রান্না করবো আমি। আমার জ্বর আসছে, তাই খাওয়া দাওয়া ভালো লাগছে না। তাই চিন্তা করলাম লাউয়ের ছিলকাগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে, ভাজি রান্না করব। তাই চিন্তা করলাম না, ভাজি রান্না করব না, আজকে ভর্তা বানাবো। তাই লাউয়ের ছিলকা ভর্তা বানাবো আর আলুর ভর্তা বানাবো। আলুর ভর্তা পাটায় বেটে বানাবো। তো সেটার ব্যাপারে, আলুর ভর্তার ব্যাপারে আপনাদের একটু সুন্দর একটি গল্প শোনাবো আমি এখন। আমি যখন প্রেম করতাম আমার হাজব্যান্ডের সাথে, তখন আমি এই পাতায় বাটা আলুর ভর্তাটা তাদের বাড়িতে গিয়ে খেয়েছি। যখন স্কুলে যেতাম তখন রাস্তার পাশে আমার হাজব্যান্ড সবসময় দাঁড়ায় থাকতো, আমার জন্য অপেক্ষা করতো। তখন তাদের বাসায় একদিন নিয়ে গেলো আমাকে। তারপর দেখি সে নাস্তা করবে। আমার শাশুড়ি মা তার জন্য আলু ভর্তা দিয়ে নাস্তা নিয়ে এসেছে। তো বলতেছে ভাত খাও আমার সাথে। আমি বুঝি না, তখন সে বললো না, অল্প কিছু খেতে হবে। তখন চিন্তা করলাম ঠিক আছে খাই। অল্প কয়টা তার কথা রাখার জন্য খেলাম। খেয়ে দেখি এত টেস্ট আলুর ভর্তা, যে পাটায় বাটা। সেই জন্য আমি সেই শাশুড়ি আম্মার কথা মনে পড়েছে। তো চিন্তা করলাম না, জ্বরের মুখে আলুর ভর্তা দিয়ে ভাত খেলে মনটা ভালো লাগবে। তাই আলুর ভর্তা পাটায় বেটে বানিয়ে নিলাম। আর এখানে লাউয়ের ছিলকা ভর্তাটা আরও টেস্ট হয়েছে, তা বলে বোঝানো যাবে না। আপনারা টেস্ট করে দেখবেন এইভাবে ভর্তা বানিয়ে পাটায় বেটে, তারপর পেঁয়াজ মরিচ কালি জিরা দিয়ে বাগার দিয়ে, আর সাথে ডিম সিদ্ধ করেছি, কারণ অ্যান্টিবায়োটিক খাওয়ার সাথে তো ডিম খেতেই হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং প্লিজ বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং।